গাইস ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা দেখছো দি আজকে ব্লগ, আর আমি তোমাদের সাথে আজকে চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ভিডিওটা ব্লগ ভিডিও, আনবক্সিং ভিডিও সব রকম হতে চলেছে। তো চলো তোমাদের দেখাই। আমি আজকে অনলাইনে একটা মাইক ইউটিউবে ভিডিও করার জন্য, সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য একটা মাইক পারচেস করেছি। চলো সেটা তোমাদের দেখাই আনবক্সিংটা, তারপর আজকে সন্ধ্যা থেকে ব্লগ হবে। ততক্ষণ যেন দেখে নাও তাহলে ওটা। তো গাইস যেটা আনবক্সিংটা দেখালাম তোমাদের, জানি না এটা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। সাউন্ড কোয়ালিটি এখন আমি এটা দিয়ে এই নতুন মাইকটা দিয়ে ভিডিওটা এখন শ্যুট করছি। মাইকের সাথে এটা একটা দিয়েছে, এটা ডিএসএলআরের সঙ্গে। এটা আমার লাগবে না, এটা ফোনে ভিডিও করব। এটা একটা ভালো ব্যাগ দিয়েছে, কোম্পানির ওপরে নাম লেখা আছে। এটা একটা গাইড বুক দিয়েছে, যেটা আমার একেবারেই লাগবে না। পড়ে যাচ্ছে কেন? এটাও একটা কিছু দিয়েছে হয়তো। এই বক্স, এই জিনিসটা খুব ভালো দিয়েছে, মাইকের ছাড়াও বেশি ভালো এটা, কারণ এটা আমার ফাটাতে হেভি মজা লাগে। এটা খুব কাজের জিনিস দিয়েছে। সো চলো ততক্ষণের টাটা। আমি আবার রেডি হয়ে সন্ধ্যাবেলায় আবার যখন বেরোবো তখন ব্লগটা স্টার্ট হবে, ব্লগ করব। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করে কমেন্ট করে জানিয়ে দেবে। আর মাইকের সাউন্ড কোয়ালিটি কেমন আসছে সবাই কমেন্ট সেকশনে জানিও। যদি কারোর ভালো লাগে, কেউ যদি নিতে চাও, আমি এটা লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। চলো টাটা। গাইস বাড়িতে বেরিয়ে গেছি, পড়তে এসেছিলাম, এখন টোটো ধরে যাবো। স্টার্ট হয়ে গেছে, দেখো বিশ্বরূপ। আমাদের প্রফেশনাল ফটোগ্রাফার, কাউ যদি ফটো তুলতে লাগে কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। অনুষ্ঠান বাড়িতে হেভি ছবি তোলে, ফটোগ্রাফার প্রফেশনাল। টোটো দেখ এখান থেকে টোটো যেতে চায় না, এটাই তো প্রবলেম। খালি যেতে আসে। আমরা এখন চলে এসেছি শপিং করতে। চলো দেখা যাক। ঠিক আছে, ওই তো চলে এসছে। বলো তুমি বলো। দিদি লেহেঙ্গা কেনা হয়ে গিয়েছে, এবার উপরে যাচ্ছে ছেলেদের কাউন্টারে। চলো দেখা যাক কি কি আছে। তাড়িয়ে দিয়েছে বাচ্চাদের কাউন্টারে ঢুকে বললাম না, ভুল করে তাড়িয়ে দিয়েছে। আমরা ভুল করে বাচ্চাদের কাউন্টারে ঢুকে পড়েছিলাম, তাড়িয়ে দিয়েছে। এত উঁচু সিঁড়ি কে বানায়? হ্যাঁ তোমাদের বাবুই করে নিয়ে চলে যাও।
আমি তোমায় কি বললাম? আমি এসে একবার পাক মেরে গিয়েছি। ওকে যান। ফার্স্ট টাইম বাড়ির লোকের সাথে এসে এত তাড়াতাড়ি শপিং হয়ে গেল, খুব খুশি আমি। মাথায় আবার সুন্দরবনের জঙ্গল আবার হয়ে গিয়েছে, কাটাতে যেতে হবে। বাইরে এসে শান্তি। আমাদেরকে দেখো ভাই। হ্যালো, তোর লেহেঙ্গা ইয়ে না করে মলে চলে এসেছি। কোম্পানি ওই লোকে শো করে দেখাতে হবে প্রতিদিন করে। দাদা ফোন করে কোনো লাভ নেই, দাদার কাছে গাড়ি নেই। আসবে না ও টোটো করে আসা লোক। ওকে যদি বলো না, ওকে যদি বলি দাদা টোটোতে উঠবে না, আমার স্ট্যাটাস দেয় নিশ্চয়ই। হ্যাঁ জানি তো স্ট্যাটাস 28টাও ভিউ পড়ে না। জিজু
চলে এসেছি বাড়িতে, ব্লগ ক্লগ সাজানো অনেক কিছু হলো, আনবক্সিং করলাম, একটা জিনিস তোমাদের দেখালাম, একটু বাইরে গিয়েছিলাম, শপিং টপিং করলাম, একদিন ঘুরতে যাওয়ার প্ল্যানিং হচ্ছে, তার জন্য একটু ফোন করলাম কোথায় ঘুরতে যাবো, এখন বলবো না, সেটা সারপ্রাইজ, গেলে পরে দেখতে হবে, অনেক কটা ব্লগও আসবে তখন। তো চলো ততক্ষণের জন্য টাটা, নতুন ব্লগের জন্য অপেক্ষা করতে হবে না, তাড়াতাড়ি আসবে, 25 তারিখে ব্লগ আসবে। চলো তখন জন্য টাটা। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করে কমেন্ট করে জানিয়ে নেবে। চলো ততক্ষণের জন্য টাটা।